মেরি ক্রিসমাস। তো এখন আমরা যাচ্ছি কার্শিয়াং। এই যে জয় তেল ভরতে আসছি, রিনজা গাড়ি দেখবো। এই যে আমাদের রিনজা গাড়ি। দেখি যাওয়ার সময় কতগুলা কেস খাই আর আসার সময় কতগুলা কেস খাই। আই লাভ কার্শিয়াংয়ে চলে আসছি। আমাদের ওই হনুমান মন্দিরে যাইতে লাগবে, ওইখানে যাও। ওইখানে আইপিএল টাওয়ার, ওদের আইপিএল টাওয়ার দেখ। আরে ওই জায়গাটাতে তো ইচ্ছা আছে না, অনেক উঁচাতে যেতে লাগে। ভাবছি এইদিকে যাই, এই বান্ধব না, ওই যে বড় বান্ধব মানে হনুমান ঠাকুর। তারপর বাইক দেখলাম না কেন। ছিল গ্ল্যামার, আমাদের গ্ল্যামার স্টোয়ার স্টার্ট হচ্ছে। দেখি কোন দিকে। আমরা হনুমান মন্দিরের সামনে যাচ্ছি। আমাদের এখানে ফটোশুট চলছে। আমি মডেলিং এর চান্স নিচ্ছি, বন মানুষের মডেলিং এর জন্য আসছি। আর পুরো জায়গা এই যে ফটো এবার এদিক থেকে তোলো, দান করতে এদিক থেকে তোলো। ভালো আসবে ওই ওই দাঁড়া না, ভিউটা বেশি সুন্দর না। হ্যাঁ সুন্দর আছে, ভিউটা সুন্দর। ওই পাশে ঘোরো, ওই পাশে দেখতে দেখতে তো পড়ে যাবা। রাহুল স্কুলে চলে আসছে। এখন এই স্কুলে আমরা অ্যাডমিশন দেওয়া, ওই যে দাদা বৌদির অ্যাডমিশন হবে এই স্কুলে। আর এ তো দারোয়ান, আর আমি এখানকার টিচার হব। এরা হলো ভিতু। এরা মেন যেখানে স্টোরি আছে ওইটা মেন জায়গায় চিনে না এরা। ওরা শুধু কার্শিয়াং স্কুলে এসে ঘুরে যায়, মেন স্টোরি তো পেছনের দিকে। হ্যালো গাইস, মেরা নাম হ্যাঁ করণ কুমার। এখন যাচ্ছি বাড়ি আমরা। তো ডাউহিল থেকে চলে আসলাম, অনেক আগে চলে নিচে নামে গেছিলাম, রেকর্ড করে নিই। আমরা এক জায়গায় খাইতে আসছি, একবারে কার্শিয়াংয়ের নিচে। যে দোকানে আসছি একদম সলিড। আমাদের দাদা বৌদি ফটোশুট চলতেছে এদের।
ভালো সুন্দর জায়গা।